प्रचंड বৃষ্টিতে জলজট আবারো অচল হয়েছে রাজধানী ঢাকা। সকালে বৃষ্টির সাথে রাজধানীর কোনো কোনো রাস্তায় ৩-৪ ফুট পানি জমে যায়। তীব্র যানজটে নাকাল হন নগরবাসী। রিপোর্ট করেছেন মনির হোসেন। রোববার মধ্যরাত থেকে রাজধানীতে শুরু হয় বৃষ্টি। প্রায় ৪ ঘন্টার বৃষ্টিতে সকালেই রাজধানীর প্রধান সড়ক এমনকি বিভিন্ন এলাকার গলিপথেও পানি জমে যায়। পানির এমন অবস্থা যে কোনো গাড়ি চলতে পারতেছে না, অবস্থা গাড়ি বন্ধ হয়ে যেতেছে। রাস্তা ট্রাফিক পুলিশে দাঁড়ায় আছে, কাজ করতেছে না। প্রায় ১ ঘন্টা আমার দাঁড়ায় আছে, আমার অফিসে যাওয়ার সময়টুকু হচ্ছে না। সো আমাকে এখন অফিসে যেতে হবে। আমি তখন করলাম কি, গাজাগাজি করে যে গাড়ি নিচ্ছে সেই গাড়িতেই উঠতে হলো। গাবতলী থেকে পান্তাবাতে সিগন্যাল পর্যন্ত আসতে আমার ৩ ঘন্টা লেগে গেছে। আর বৃষ্টির জন্য কেউ যাইতে চাইতেছে না। এই যে বিজয়পুরে আসি, পুরো সারাদিন ঠান্ডা লেগে যাবে। বাচ্চা আছে ছোট, সমস্যা না। সবচেয়ে দুরবস্থায় দেখা যায় মধ্য ঢাকার তেজগাঁও কারণ বাজার এলাকায়। নগরীর সবচেয়ে বড় এই পাইকারি বাজারে বিভিন্ন এলাকা থেকে পাইকারি সবজি ও পণ্য এনে বিপাকে পড়েন ব্যবসায়ীরা। মেট্রো রেলের লাইন তৈরির কাজের কারণে এই এলাকার ড্রেনেজ ব্যবস্থা প্রায় অচল। পয় নিষ্কাশন ব্যবস্থাটা ভালো না থাকার কারণে অনেক সময় দেখা যায় এই যে ম্যানহোল থেকে উল্টা পানি আসে রাস্তার মধ্যে। এর কারণে আমরা যথাসময়ে যেতেও পারছি না, আসতেও পারছি না। এটা মারাত্মক একটা অবস্থা। কি প্রথমত রিক্সা আসছি, এখন হচ্ছে সামনে নেমে গেছি। নেমে যাওয়ার পরে ভ্যানে আসছিলাম। আর এই পানির মধ্যে তো বুঝতেই পারতেছেন, এভাবে অফিসে যাওয়াটা সম্ভব হচ্ছে না। এছাড়াও পুরনো ঢাকা, ধানমন্ডি, ফকিরাপুল, মতিঝিল, কাজীপাড়া ও মিরপুরের বেশ কিছু সড়কের উপর পানি উঠে। এতে তৈরি হয় দীর্ঘ যানজট। হিমশিম খেতে হয় ট্রাফিক পুলিশদের। কিভাবে ইয়া করতেছে এদের অবস্থাটা দেখেন, বৃষ্টি দেখেন। কিন্তু কতজন বলতেছে সামনে ইউটার্নটা করে আসেন, জিজ্ঞাসা করেন যে আমি বলতেছি ইউটার্নটা করে আসেন, ইউটার্নটাও করবে না এই বৃষ্টিতে। আর আমরা কি করব বলেন? এদিকে পানির মধ্যে চলতে গিয়ে অসংখ্য যানবাহন বিকল হয়ে যায়। প্রতি বর্ষা মৌসুমেই নগরবাসীকে এই জলাবদ্ধতার ভোগান্তিতে পড়তে হয়। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেই মহাসড়ক থেকে শুরু করে অলিগলিতে জমে যায় পানি। তাই সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে এই সমস্যার সমাধান চায় সবাই। মনির হোসেন তপু, ATN বাংলা, ঢাকা।